স্যার বলে, স্টুডেন্ট আজকের মতো পড়াশোনা শেষ। তারা বলে, ঠিক আছে স্যার। স্যার বলে, তোদেরকে আমি 200 টাকা করে দেবো, এতে পড়াশোনা জিনিস আনতে হবে। তারা বলে, ঠিক আছে স্যার। মেয়েটি গিয়ে 200 টাকা নিয়ে নেয়, ছেলেটিও গিয়ে নিয়ে নেয়, আর লাস্টে মেয়েটিও নিয়ে নেয়। সবাই চলে যায়। পরের দিন স্যার জিজ্ঞেস করছে, স্টুডেন্ট কি এনেছো দেখাও। ছেলেটা বলে, স্যার আমি একটা বক্স কিনেছি। মেয়েটি বলে, 2টো বই নিয়েছি। স্যার বলে, ছুটকি তুমি কি এনেছো? মেয়েটা উঠে গিয়ে স্যারকে বলে, স্যার আমি চশমা নিয়ে এসেছি। স্যার বলে, বেটা তুমি চশমা কেন এনেছো? আমি তো পড়াশোনা জিনিস আনতে বলেছিলাম। মেয়েটা বলে, আমার মা আমাকে সেলাই করে পড়াশোনা করায়, আর মা চোখেও কম দেখে। মায়ের যদি চোখ খারাপ হয়ে যায় তাহলে আমি কি করে পড়াশোনা করব? তখন স্যার কাঁদতে থাকে আর বলে, বেটা তোর কাছ থেকে আমি আর ফিস নেবো না। বন্ধুরা, এই মেয়েটির জন্য একটা লাইক আর সাবস্ক্রাইব করতেই পারো।